আমি চলে এসেছি তোমাদের সামনে অনেক দিন পরে। তো বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক করব না, শুরুর আগেই বলে নিচ্ছি যে যারা এই ভিডিও পছন্দ করো না তাদের জন্য এই ভিডিও নয়। আর প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, কারণ গায়ে লাগে। আর যাই হোক বন্ধুরা, জানি ব্লগ ভিডিও তারপরে ঘোরা মানে এসব ভিডিওতে তোমরা ভিউজ দাও না, তাই বাধ্য হয়ে আমাদের এইসব চ্যালেঞ্জ ভিডিওয়ে আনতে হয়। তো তাই বলছি যে যাদের ভালো লাগে না তারা দেখো না, ভিউজের জন্য এগুলো করতেই হয়, সেটা তো তোমরা মানোই। আর যখন তোমরা ভাবো যে হয়তো এগুলো হয়তো খুব মানে নোজ ব্লোয়িং, হয়তো তোমরা দেখে মজা পাও, কিন্তু এগুলো সত্যিই যারা করে তারাই বোঝে যে কতটা কষ্ট। তাই কষ্ট করে ভিডিও করার পরে যদি খারাপ কমেন্ট পাই তো ভালো লাগে না। আর এগুলোতে প্রচণ্ড ব্যথা হয়, মানে ভাবি যে আজকে নোজ ব্লোয়িং ভিডিও করব, তা মানে ভেবেই জানটা শুকিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এসব করলে কোনো কিছুই মানে যায় আসবে না তোমাদের। তো যাই হোক, কষ্ট হলেও করতে হয় একটু ভিউজের আশায়। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা দেখো, দুটো কাঠি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কাঠি নিয়ে নিয়েছি। আর এই দেখো, এই কালো কাপড়টা নিয়ে নিয়েছি। আমার নাকের যত ময়লা বা শিকনি পোটা যাই বলতে পারো, এটার সাহায্যে আমি মুছবো। তো আমার ফ্ল্যাশ লাইটটা যেহেতু জ্বলছে না ব্যাটারি লোর জন্য, তো আমি চার্জে কানেক্ট করে আমি এখন ভিডিওটা শ্যুট করছি। তো যাই হোক চলো, এই দেখো দুটো কাঠি নিয়েছি। ফ্ল্যাশটা জ্বললে জানি ভালো হতো। তো এটা ধূপকাঠি।
তো যাই হোক বন্ধুরা, আমি আর মানে কি বলবো, হাজার চেষ্টা করেও পাচ্ছি না, প্রচণ্ড জ্বালা করছে। যাই হোক, তোমাদের জন্য এটুকু কষ্ট, এটুকু তো আমি করতেই পারি। তো বন্ধুরা চলো, যাই হোক বন্ধুরা, খুব কষ্ট করে হলেও ওই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, আগামী দিনেও আমি এইসব চ্যালেঞ্জ ভিডিও করতে রাজি আছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন কেমন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো সেরকম চ্যালেঞ্জ ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, এই দেখো যে কালো কাপড়টা নিয়েছিলাম তার অবস্থাটা দেখো, কত সুন্দর ছাপা ছাপা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এরকম অবস্থা হয়েছে এরকম। তো বন্ধুরা যাই হোক, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। তো চোখ মুখ জ্বালা করছে হাঁচি করে করে। তো টাটা।